আপনি কি ঘুমের মধ্যে নাক ডাকেন? হ্যাঁ, কিছু মানুষ ঘুমের মধ্যে জোরে জোরে নাক ডাকে। আর কখনো কখনো সেই নাক ডাকের শব্দ এতটাই জোরালো হয় যে পাশের মানুষটি পর্যন্ত ঘুমোতে পারে না। কিন্তু আমরা কি জানি এই নাক ডাকার পেছনের কারণ? চলুন জেনে নিই। যখন আমরা ঘুমিয়ে যাই তখন শরীরের অনেক বেশি শিথিল হয়ে পড়ে, সেই সাথে গলার ভিতরের পেশিও ঢিলে হয়ে যায়। এর ফলে শ্বাসনালী কিছুটা সরু হয়ে যায়। আর তখন আমরা যখন শ্বাস নিই, বাতাস সরু জায়গা দিয়েই প্রবেশ করে, আর সেই বাতাসই গলার ভেতরের নরম অংশে কম্পন সৃষ্টি করে। কম্পনের সেই শব্দই হলো নাক ডাকার শব্দ। কত বিচিত্রময়! শুধু পৃথিবী নয়, আমাদের শরীরও বটে। তবে কি জানেন তো, শুধু এটুকুর জন্যই নাক ডাকে না। নাক ডাকার আরো বিশেষ কারণ আছে, যেমন সর্দি লাগা, নাক বন্ধ থাকা, বেশি পরিশ্রম করার ফলে অর্থাৎ ক্লান্ত অনুভব হলে, শরীরের অতিরিক্ত ওজন হলে মানুষ নাক ডাকে। আরেকটি বড় কারণ হলো চিত হয়ে ঘুমানো। অনেকে ঘুমানোর সময় চিত হয়ে থাকেন। নাক ডাকার বড় একটি কারণ হলো এটি। চিত হওয়ার ফলে জিহ্বা একটু পেছনে চলে যায়, ফলে শ্বাসনালী আরো সরু হয়ে যায়, আর তখন নাক ডাকার শব্দও বেড়ে যায়। তবে মজার ব্যাপার হলো পৃথিবীতে অনেক মানুষই নিয়মিত নাক ডাকেন। বয়স বাড়ার সাথে সাথে এটি ঘটে থাকে। নাক ডাকা যদি খুব বেশি জোরে জোরে হয় আর বারবার শ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে এটিকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। আর এই সমস্যা হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে ভুলবেন না। তাই নাক ডাকা একটি সাধারণ ঘটনা হলেও মাঝে মাঝে এটি শরীরের গুরুত্বপূর্ণ সংকেতও হতে পারে কিন্তু। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকুন।